ভাই এটা দেখেন একদম পুরাতন হলো একদম নতুনের মতো আছে, ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন, জি একদম ফ্রেশ কন্ডিশন। কত বড় ধরনের ফ্রিজ দেখেন ভাই, ভিতরে দেখেন তো একটু ভাই, তো ভিতরে একদম ফ্রেশ ভিউয়ার্স দেখেন, বাইরেও যেরকম সাদা ভিতরেও তেমন সাদা ভাই। এটা তো একদম নতুনের মতো মনে হইতেছে। জি এটা আপনার শিপের মাল, বুঝলেন না, এগুলো সহজে আপনার রং যায় না, হলুদও হয় না। এই ফ্রিজটা করতে গেছেন আপনারা? শিপের মাল, সব গ্যাস কম্প্রেসার অরিজিনাল, চেক করে নিয়ে যাবেন। আচ্ছা এটা 10,000 টাকা রাখবো ফিক্স। 10,000 টাকা এর নিচে ফ্রিজ নাই বর্তমান বাজারে, এখন 10,000 টাকার নিচে কোনো ফ্রিজ নাই। 1 বছর মতো ব্যবহার করছে মাত্র এই ওয়াটার ফ্রিজটা। দেখেন আপনি বডিটা দেখেন না, একটু চুল পরিমাণ দাগ আছে নাই দেখেন। জি ইনভার্টার, একবার ইনভার্টার টেকনোলজি, মাত্র 1 বছর ইউজ হইছে, মাত্র 1 বছর। এর ভিতরে দেখেন, এই যে ভিতরটা দেখায়, ওরে একদম দি ভাই নতুন মনে হইতেছে ভাই, নতুনই ফ্রিজ। 1 বছর চালালে ফ্রিজে কি হয় দেখেন, 1 বছর মাত্র ইউজ হইছে, সব পকেট আছে, কিচ্ছু এমন কোনো কিছু নাই যে এটা ফ্রিজে নাই, সব আছে, এটা সব একদম নতুন, সব একদম আছে। ডিজিটাল ইনভার্টার, এই দেখেন ইনভার্টার ফ্রিজ, ডিজিটাল ইনভার্টার ফ্রিজ, এই দেখেন একদম নতুনের মতো, দেখেন এর একদম নতুন বলা যায়। এটা আপনার টেম্পারেচার কাজ করতে পারবে না, এখানে সব কমাইতে পারবে। আচ্ছা ভিতরে দেখাবেন একটু, এই যে ভিতরে ভাই এই ফ্রিজটা দেন একদম ভিতরে একদম নতুনের মতো, দেখলে বুঝতে পারবেন না যে আপনার এটা পুরাতন ফ্রিজ, কিন্তু এটা পুরাতন ফ্রিজ হলো নতুনের মতো, শোরুম থেকে মূলত নিয়ে আসা, একবারে নতুন। স্যামসাং ব্র্যান্ডের ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার, বিদ্যুৎ বিল কম খায়। যে একটা ফ্রিজ দেখতেছেন এটা পঞ্চগড়ে যাবে, দেখেন এই যে পঞ্চগড়ে যাচ্ছে না, পঞ্চগড়ে এক ভাই অর্ডার দিছে ফ্রিজটা। এটা কি নরমালটা? হ্যাঁ এটা নরমাল, এটা ডিপ। আপনার নন ফুল, সাইডে কোনো বরফ জমবে না, যেটা রাখবেন ওটা পাথরের মতো বরফ হয়ে যাবে। জি এটা সবাই জানেন, বাংলাদেশে সবাই জানে, কারেন্ট বিল কম খায়, 100% কপার কন্ডেন্সার। আচ্ছা আচ্ছা, নন ফুল, তারপরে ডিপটা অনেক বড়, অনেক বড় জায়গা আছে, এটা কিন্তু বরফ জমবে না? না এটা কোনো বরফ জমবে না। ঠিক আছে দেখেন কি সুন্দর, মানে একদম নতুনের মতো মনে হচ্ছে, নতুনের মতোই। এই দেখেন ঠিক আছে নতুনের মতো দেখতে। কিন্তু শার্প ব্র্যান্ডের ফ্রিজটার দাম কত ভাই? এটা উপরে নরমাল, নিচে ডিপ। এই যে দেখেন এখানে টেম্পারেচার কমানো বাড়ানো সব সিস্টেমই আছে, উপরে আছে নিচে আছে। আচ্ছা এলইডি লাইট সিস্টেম এটা। আচ্ছা এলইডি লাইট সিস্টেমে দেখেন, বেশ শার্প ব্র্যান্ডের ফ্রিজে কিন্তু বন্যা আজকের ভিডিওতে দেখেন। আচ্ছা একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ। জি এটা কত সেফটি বললেন? এটা 11 সেফটি। 11 সেফটি। আপনি কাস্টমারের মতো মুলামুলি করতেছেন ভাই, কাস্টমারের জন্য আপনি জান দিয়ে দিতেছেন, কিন্তু এটার দাম একদম 12,000। বিশাল বড়, এটা গর্জিয়াস, একবারে গর্জিয়াস, নতুনের মতো। দেন নতুনের মতো না? ফ্রিজটা দেখেন, এই যে দেখেন, আমি ভিতরটা যদি দেখাই আপনাদেরকে, ভিতরে দেখে পাগল হয়ে যাবে মানুষ। আচ্ছা এত সুন্দর, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে ভিতরে দেন একদম বাড়িধারা যে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের 2য় তলায়, বাই বাই এন্টারপ্রাইজ দোকানের নাম। আসসালামু আলাইকুম রকি ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন? জি ভাই, দেখতে পাচ্ছি অনেক হিউজ পরিমাণ ফ্রিজে কালেকশন করে ফেলছেন। জি ঈদের পরও হিউজ পরিমাণ কালেকশন আছে, ঈদের আগেও সব সেল হয়ে গেছিল, ঈদের পরে আবার কালেকশন হয়েছে। আচ্ছা সব নতুন কালেকশন আজকে? জি সব নতুন কালেকশন। আচ্ছা তাহলে প্রথমে কোন কালেকশন দেখছি? প্রথমে একটা গর্জিয়াস এলজি কালার, এলজি ফ্রিজ দেখাই। আচ্ছা একদম লুকিং ফ্রেশ, একদম হোয়াইট কালারের। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ফুল কালার, ভিতরে একটা ফুলের জলছাপা, এটা ফুলেরই আছে জলছাপা। আচ্ছা ভিতরে দেখাবেন একটু, এই যে ভিতরের অবস্থা, এই দেখেন ভিউয়ার্স, এটা কয় সেফটি ভাই? ফ্রেশ, এটা 10 সেফটি। 10 সেফটি ভিউয়ার্স, এই দেখেন ভিতরটা একদম ক্লিন না? জি। আচ্ছা আচ্ছা, এটা দাম কত করে দিচ্ছেন? এটা দাম চাইতেছে হচ্ছে আপনার 15,000। 15,000 টাকা? জি। না ভাই কমাই দিতে ভাই, যে আপনার বিডি প্রাইজের ভিডিও দেখে আসলে 1,000 টাকা কম রাখলাম, 14,000 ফিক্সড। আর কমাবেন না? ফিক্স 14। ফিক্স 14? ফিক্স 14 এটা। বেশ 14,000 টাকা হলে ফ্রিজটা আপনারা নিতে পারতেছেন, এলজি ব্র্যান্ডের। জি শার্প ব্র্যান্ডের ফ্রিজ দেখতেছি আমাদের দোকানে বেশিরভাগই এলজি, শার্প, স্যামসাং। আচ্ছা আপনার দামি মডেলের ফ্রিজ, এই যে দেখেন এলজি ব্র্যান্ডের ব্লু কালার, শার্প ব্র্যান্ডের ফ্রিজ। আচ্ছা 339 লিটার। এই যে দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ দেখেন, এ শার্প ব্র্যান্ডের। ঠিক আছে ভিতরে এটা কি নরমালটা? হ্যাঁ এটা নরমাল, এটা ডিপ। আপনার নন ফুল, সাইডে কোনো বরফ জমবে না, যেটা রাখবেন ওটা পাথরের মতো বরফ হয়ে যাবে। জি আচ্ছা, এই যে সাইডটা দেখেন একদম ক্লিন, কিন্তু পুরাতন হলে কিন্তু নতুনের মতো দেখতে, একদম বড় ফ্রিজের মতোই এটা। আচ্ছা আচ্ছা, এটার দাম চাইতেছে আপনার 25,000। 25,000? জি। না ভাই 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 5,000 না, আপনার ভিউয়ার্সের জন্য আমি 3,000 টাকা ডিসকাউন্ট করে দিব। 3,000 পরে 3,000 টাকা ডিসকাউন্ট করে 22,000 টাকা রাখবো ফিক্সড। 22,000 টাকা ফিক্সড 22। স্ক্রিনশট দিয়ে দেখাই দিবেন, এটা 22,000 ফিক্সড। সেই শার্প ব্র্যান্ডের ফ্রিজটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা। ঠিক আছে, ছোট ফ্রিজ আছে। আচ্ছা এটা শার্প ব্র্যান্ডের। হ্যাঁ এই দেখেন শার্প কিন্তু লেখা আছে। আচ্ছা ভিতরে যদি দেখে একটু আপনাদেরকে ভিউয়ার্সদের, এই যে ভিতরে দেন একদম, এই যে দেখেন একদম ফ্রেশ না?
হ্যাঁ দেখেন ডিপটা আপনার অনেক বড় আছে, নন ফুস্টেড হিসাবে ডিপটা অনেক বড়। এটা নন ফুস, তারপরে ডিপটা অনেক বড়, অনেক বড় জায়গা আছে। এটা কিন্তু বরফ জমবে না? না, এটা কোনো বরফ জমবে না। আচ্ছা, এই যদি আপনারা নরমালটা দেখেন, এটা কত করে দাম দিচ্ছেন? দাম চাইতেছে হচ্ছে আপনার 14,500 টাকা। 14,500 টাকা? জি। 10,000 টাকা করে দেন। না ভাই, 10,000 টাকা তো ফ্রিজ এখন বর্তমানে নাই। আচ্ছা, এখন এটার দাম রাখবো আমি আপনার আরো 1,500 টাকা ডিসকাউন্ট করে 13,000 টাকা রাখবো। 13,000 টাকা? 13,000 টাকা ফিক্সড, একদম ফাইনাল ফিক্সড। বেশ, 13,000 টাকা কিন্তু শার্প ব্র্যান্ডের ফ্রিজটা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা ছোট ফ্যামিলি আছে তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট হবে নাকি? যে একটা ফ্রিজ দেখতেছেন, এটা পঞ্চগড়ে যাবে। দেখেন এই যে পঞ্চগড়ে যাচ্ছে না? পঞ্চগড়ে এক ভাই অর্ডার দিছে ফ্রিজটা, কালকে সব ফুল পেমেন্ট হয়ে গেছে, কালকে প্যাকিং করে রাখছি। তার মানে কি আপনারা এইভাবে প্যাকেট করে পাঠাই দেন? এইভাবে প্যাকেট করে দেন, কত সুন্দর প্যাকেট করা, পুরো প্যাকেটিং করে উপরে আবার র‍্যাপিং পলি দিয়ে মোড়ায় তারপরে দেওয়া হয় ঢাকার বাইরে, যাতে ফ্রিজের কোনো ক্ষতি না হয়। আচ্ছা আচ্ছা, যারা দূরে নিতে চাই। জি, মনে হইতেছে একদম নতুন একটা ফ্রিজ, তাই না? এই দেখেন, নতুনের মতো, কিন্তু পুরাতন ফ্রিজ হলেও কিন্তু একদম নতুনের মতো দেখছেন। লুকিংটা দেখেন, ভিউয়ার্স দেখেন কি নিট অ্যান্ড ক্লিন একদম। দেখেন এটা কয় সেফটি ভাই? 11 সেফটি। দেখেন এই যে ডিপটা, উপরে ডিপ নিচে নরমালটা, ঠিক আছে? দেখেন, আর সাইডে কিন্তু সব ডিম রাখার জন্য একদম সবকিছু একদম পরিপূর্ণ আছে। কালকে আসছে, ওয়াশ করা হয়, নিচে ময়লাগুলো পড়ে রয়েছে, ওয়াশ করা হয় না। এটা দাম দিচ্ছেন কত করে? এটা দাম চাইছে হচ্ছে আপনার 16,000 টাকা। 16,000 টাকা? জি। আপনি ভিডিও দেখে আসলে আর 2,000 টাকা ডিসকাউন্ট, 14,000 রাখবো। 14,000 টাকা ফিক্স 14। আর 1,000 টাকা ডিসকাউন্ট? 14 ভাই, 14 একদম ফিক্স 14। ফিক্স 14? জি। এক্সপ্রেস কুল, আচ্ছা, এলজি ব্র্যান্ডের ফ্রিজ। এই যে দেখেন হাতুড়িটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, তাই না? দেখেন ভিউয়ার্স, এই যে এটা উপরে নরমাল, নিচে ডিপ। আচ্ছা, এটা উপরে নরমালটা অনেক বড়, যারা দোকানের জন্য ইউজ করে। অনেকে চাইছিল যে উপরে নরমাল ফ্রিজ দেখান। হ্যাঁ, এটা উপরে নরমাল, নিচে ডিপ। এই যে দেখেন ডয়ার সিস্টেম। ডয়ার সিস্টেম না, এই যে ডয়ার সিস্টেম দেখতে পাচ্ছেন আপনারা। উপরটা হচ্ছে নরমাল, দেখেন নিচে ডিপ। নিচে ডিপ। নরমালটা কত বড় দেখেন, অনেক বড় ফ্রিজ, এটা অনেক বড় ফ্রিজ। 13 সেফটি ফ্রিজ। 13 সেফটি। সাইডে সব পকেট গুলো আছে, সব পকেট ডিমের আছে, সব আছে। এই দেখেন, এর দাম দিচ্ছেন কত করে ভাই? দাম চাইতেছে আপনার 17,000। 17,000 টাকা? জি। না ভাই, একদম 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন। না, 3,000 করে দিলাম, একবারে 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 14,000 টাকা রাখবো ফিক্সড। 14,000 টাকা হলে জি, এত বড় একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। আরেকটা এলজি ব্র্যান্ডের একদম ফ্রেশ ফ্রিজ। ওরে ভাই, এটা দিয়ে একদম কি সুন্দর সাজানো। হ্যাঁ, বাসা থেকে নিয়ে আসেন নাকি? জি, এটা বাসা থেকে নিয়ে আসি। আচ্ছা, যে ভিতরটা দেখাই একটু আপনাদেরকে ভিউয়ার্সদের। এই যে দেখেন ভিতরটা দেখাই, দেখেন ভিতরটা দেখেন। এটা আপনার নন ফ্রস্ট ফ্রিজ, সাইডে কোনো বরফ জমে না, যেটা রাখবেন ওটা পাথরের মতো বরফ হয়ে যাবে। আচ্ছা, নন ফ্রস্ট ফ্রিজ না? হ্যাঁ। এই হচ্ছে আপনার এখানে টেম্পারেচার কমানো বাড়ানোর সব সিস্টেমই আছে, উপরে আছে, নিচে আছে। আচ্ছা, এলইডি লাইট সিস্টেম এটা। আচ্ছা, এলইডি লাইট সিস্টেমে দেখেন। এই যে ভিতরটা, নিচে কিন্তু একটা বক্সও আছে। হ্যাঁ। এবং সাইডে কিন্তু ডিম রাখার জন্য যা আনুষঙ্গিক থাকে সবকিছু আপনারা পেয়ে যাবেন একদম। ফ্রিজটার দাম হচ্ছে আপনার 16,500 টাকা। 16,500 টাকা? জি। না, 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 5,000 না ভাই, আপনার ভিডিও দেখে আসলে 2,500 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 2,500? ফ্রিজটার জন্য 2,500 টাকা ডিসকাউন্ট করে দিলাম। এটা রাখবো 14,000 ফিক্সড। ফিক্সড 14,000 ফিক্সড 14, কোনো দামাদামি হবে না ভাই এখানে। আচ্ছা, যেটা বলবো ওটাই ফিক্সড। এটাই ফিক্সড? হ্যাঁ, কাস্টমাররা অনেক সময় বলে যে ভাই আর একটু কম রাখেন, আর একটু কম রাখেন। আপনাদের ভিডিও দেখে আসার কারণেই আমরা কম বাজেটটা রেখে দেই, যেটা সর্বনিম্ন পারি সেটাই দিয়ে দিই। আচ্ছা, এবার কি করছেন? এবার একটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ। স্যামসাং ব্র্যান্ডের, কোরিয়ান ব্র্যান্ডের। আচ্ছা, এই দেখেন 12 সেফটি ফ্রিজটা। 12 সেফটি ফ্রিজ স্যামসাং এ দেখেন, ঠিক আছে? ভিতরে দেখাই, ভিতরটা দেখাই। এই দেখেন ভিতরটা পুরাতন ফ্রিজের কিন্তু একদম নতুনের মতো। দেখেন নরমালটা বক্স সহ একটা, উপরে হচ্ছে ডিপ। উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, স্যামসাং ব্র্যান্ডের। এটার দাম কত ভাই? এর দাম চাইতেছে আপনার 17,000। 17,000 টাকা? জি। না, 4,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 3,000 টাকা করে দিলাম। 3,000 টাকা? আপনার কথা 3,000। 4,000 না, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 14,000 টাকা ফিক্সড। 14,000 টাকা? ফিক্সড 14। ফিক্সড? হ্যাঁ, এটাও 14। বেশ, ফিক্সড 14,000 টাকা কিন্তু ফ্রিজটা পেয়ে যাচ্ছেন স্যামসাং ব্র্যান্ডের। জি। আচ্ছা, তারপর একটা তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ। তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, এই যে তোশিবা লেখা আছে। এই দেখেন, যারা একটু ছোট ফ্যামিলি আছে, ছোট ফ্রিজ আছে, তাদের জন্য এটা খুব ভালো একটা ফ্রিজ হবে। দেখি ভিতরটা দেখেন তো ভাই। এই যে ছোট ফ্যামিলি বা ব্যাচেলরদের জন্য এটা পারফেক্ট। আচ্ছা, ডিপ, নিচে যে নরমাল। দেখেন যদি আপনাদের দেখাই, এই যে দেখেন একদম কিন্তু নিট এন্ড ক্লিন আছে। এটা দাম কত করে ভাই? 12,000 টাকা। 12,000 টাকা? জি। আর আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা, মানে এটা সর্বনিম্ন ফ্রিজ বাজেট, এটা 10,000 টাকা রাখবো ফিক্স। 10,000 টাকা? এর নিচে ফ্রিজ নাই বর্তমান বাজারে, এখন 10,000 টাকার নিচে কোনো ফ্রিজ নাই। না, এটা একদম 10,000। না, এটা 10,000 টাকাই ফিক্সড। ফিক্সড 10, এর নিচে নাই। এবার কি করবেন? হিটাসি ব্র্যান্ডের একটা ফ্রিজ। হিটাসি ব্র্যান্ডের, হিটাসি ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড ভাই। জি।
এই দেখেন হিটারসি ব্র্যান্ডের ব্ল্যাকের ভিতরে একটা খুবই সুন্দর। আবার এখানে কি ভাই এটা কি এটা পানি সিস্টেম। ও পানি সিস্টেম, পানি এবার বাইরে থেকে নেওয়া যাবে নাকি? হ্যাঁ বাইরে থেকে নেওয়া যাবে। আচ্ছা যদি ভিতরটা দেখাই একটু, এটা আপনাদের যদি ভিতরটা দেখাই ক্লিন ভাই, এটা দেখেন একদম পুরাতন হলো একদম নতুনের মতো আছে, ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ জি কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। ওরে ভিতরে ভাই, দেখেন এটা তো- একদম ফ্রেশ কন্ডিশন। এটা তো বোঝাই যাচ্ছে না যে পুরাতন জি। ফ্রিজ। হ্যাঁ আর এটা যে এখান দিয়ে পানি ঢুকাবে, আচ্ছা, আর ওই পাশ দিয়ে নরমালি পানি বের হবে, ঠান্ডা পানি। আরে গরম পানি ভাই রে রাখলে ভাই। ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, একদম হিটারসি ব্র্যান্ডের ফ্রিজ, হিটারসি ব্র্যান্ড, এত মানুষের ছবিও দেখা যাবে, আয়নার মতো পরিষ্কার একদম, ঠিক আছে। ফ্রিজটার ভিতরে কিন্তু অনেক কন্ডিশন, কিন্তু সুপার একটা কন্ডিশন। এটা দাম কত ভাই? এটা সুপার দাম দিতে সবাই নিতে পারে। সুপার দাম এটা 27500 টাকা। 27500 টাকা? জি, একটা 7000 টাকা ডিসকাউন্ট করে দেন। 3500 টাকা কম রাখলাম, 24000 ফিক্সড। ফিক্স 24000? ফিক্স 24 একদম। হ্যাঁ একদম 24 একদম 24? জি। না 8000 টাকা ডিসকাউন্ট? ঠিক আছে, 8000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 23000। 23000 ফিক্সড। বেশ, 23000 টাকা করে কিন্তু হিটারসি ব্র্যান্ডের ফ্রিজটা আমরা পেয়ে যাচ্ছি। কত সেফটি ভাই? এটা হচ্ছে 12.5 সেফটি। আচ্ছা এই ফ্রিজগুলো তো মানে কম্প্রেসারটা সব ওকে আছে একদম? সব ওকে আছে, ঠান্ডা বরফ ওকে আছে, দেখে নিয়ে যাবে। আচ্ছা দেখে নিতে পারবে? হ্যাঁ, অবশ্যই। গোল্ড স্টার, জি। আচ্ছা এই কত সেফটি? এটা 11 সেফটি ফ্রিজ। 11 সেফটি একটা ফ্রিজ। দেখেন ভিতরে একদম চকচকা ফ্রেশ, এই যে ভিতরটা দেখেন, সেখানে হলো একদম ফ্রেশ আছে ফ্রিজটা। সেকেন্ড হলো কিন্তু নতুনের মতো। দেখেন এই দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন একদম ফ্রেশ, কোথাও কোনো হলুদ দাগও নাই। আচ্ছা একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ। জি। এটা কত সেফটি বললেন? এটা 11 সেফটি। 11 সেফটি গোল্ডেন স্টার। জি। এটার দাম কত ভাই? এটার দাম হচ্ছে 14000 টাকা। 14000 টাকা? জি। কম টম নাই? 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। না, আরেকটা 2000 আরে আরেকটা 2000 একবারে 2000 একবারে? আপনার কাস্টমারের মতো মুলামুলি করতেছেন ভাই, কাস্টমারের জন্য আপনি জান দিয়ে দিতেছেন, কিন্তু এটার দাম একদম 12000ই। না আমি চাই তো আমার কাস্টমার যাতে 12,000 কম টাকা কিনতে পারে। ঠিক আছে, আপনার কাস্টমার কম টাকা, এর জন্য আমি এত ডিসকাউন্ট করে দিতেছি। এইটুকু একটা ছোট ফ্রিজ 2000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, ঈদের পরে একদম ভালোভাবে ডিসকাউন্ট করে দিচ্ছি। কম তার মানে লাস্ট 12000 এটা। 12000 টাকা? হ্যাঁ, শার্প ব্র্যান্ডের ফ্রিজ নেবেন। এই যে একদম দেখেন, সাদা, যারা একটু বড় সাইজের ফ্রিজ বাইরেও চাচ্ছেন, সাদা ভিতরেও সাদা। এটা ভাই এগুলো আপনারা কোথায় কালেক্ট করেন মূলত? এটা গুলশান, বনানী, বারিধারা, উত্তরা, ধানমন্ডি, সব ভিআইপি এলাকা থেকে কালেকশন করা এগুলো। আচ্ছা বিয়াস, আপনারা জানেন গুলশান, বনানী, ধানমন্ডি, বাড়িধারা, বসুন্ধরা যারা থাকে যারা কিন্তু সবাই অনেক কুটিপুতি, এরা কতদিন পর ইউজ করে চেঞ্জ করে না? জি। আচ্ছা আচ্ছা, যদি আমরা শার্প ব্র্যান্ডের একটা বড় ফ্রিজ আপনাকে দেখাই, দেখেন কত বড় ধরনের ফ্রিজ। দেখেন ভাই ভিতরে দেখেন তো একটু ভাই, ভিতরে একদম ফ্রেশ। ওরে বাইরে ভাই ভিউয়ার্স দেখেন, বাইরেও যেরকম সাদা, ভিতরেও তেমন সাদা। ভাই এটা তো একদম নতুনের মতো মনে হইতেছে। জি, এটা আপনার শিপের মাল, বুঝলেন না? এগুলো সহজে আপনার রং যায় না, আচ্ছা হলুদও হয় না। এই ফ্রিজটা করতে গেছেন আপনারা? শিপের মাল। আচ্ছা জাহাজের আর কি? জি, জাহাজের মাল এটা। দেখেন কত বড় ডিপ টাইট, উপরটা কি ডিপ? উপরে ডিপ, নিচে নরমাল, একদম normal। চকচকে সাদা, একটু পরিমাণ হলুদ দাগ হয় নাই ফ্রিজটা, এত ক্লিন। আপনার এটা 336 লিটার। 336 লিটার? জি, অনেক বড় একটা ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। মানে কম্প্রেসার সব কি আছে? সব গ্যাস কম্প্রেসার অরিজিনাল, চেক করে নিয়ে যাবেন। আচ্ছা দাম দিচ্ছেন কত করে? এর দাম চাইতেছে আপনার 25000। 25000 টাকা? জি। না ভাই 5000 টাকা ডিসকাউন্ট। ঈদের পরে একটা ধামাকা অফার, জি। আপনার 5000 টাকায় ডিসকাউন্ট করে দিলাম। জান 5000 টাকা? কথা মতো 5000 ডিসকাউন্ট করে দিলাম। বেশ 20000 টাকা হইলে জি, ফ্রিজটা নিতে 20000 পারবে। 20000 শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য, অন্য কারোর জন্য না। বেশ 5000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শুধু বিডি ব্রাইজের নাম বলে আসলে বিডিবির নাম বললে। আচ্ছা এবার কি অপশন দেখছি? তারপর স্যামসাং ব্র্যান্ডের একটা ইনভার্টার ফ্রিজ, ডিজিটাল ইনভার্টার। এই যে দেখেন, ইনভার্টার ফ্রিজ, ডিজিটাল ইনভার্টার ফ্রিজ। এই দেখেন 10 ইয়ার্স এর আছে কিন্তু দেখেন একদম নতুনের মতো। দেখেন এটা একদম নতুন বলা যায়। এটা আপনার টেম্পারেচার কাজ করতে হবে না? এখানে সব কমাইতে কাজ করে। পারবে? হ্যাঁ। আচ্ছা ভিতরে দেখাবেন একটু। এই যে ভিতরে ভাই এই ফ্রিজটা দেন, একদম ভিতরে একদম নতুনের মতো, দেখলে বুঝতে পারবেন না যে আপনার এটা পুরাতন ফ্রিজ, কিন্তু এটা পুরাতন ফ্রিজ হলো নতুনের মতো, শোরুম থেকে মূলত নিয়ে আসা। আচ্ছা ওরে বাইরে ভাই দেখেন ভিউয়ার্স, একবারে নতুন স্যামসাং বিশাল ব্র্যান্ডের size ইনভার্টার, এর ডিজিটাল ইনভার্টার, বিদ্যুৎ বিল কম খায়। এই ফ্রিজটা দেখেন একটু, একদম নতুন ফ্রিজ একবারে যেভাবে নতুন হয় ফ্রিজ। সেভাবে একদম ফ্রিজটা দেখেছে ভাই। এই নতুন ফ্রিজটার একটা দাম দেবেন যাতে সবাই নিতে পারে। এটার দাম হচ্ছে আপনার 37500 টাকা। না এই যে দাম বেশি দিয়েছেন। দাম বেশি না ভাই, এটা মার্কেট প্রাইস আছে 75000 টাকা। আপনার যে কেউ ওই মডেল নাম্বার দিয়ে সার্চ দেবে 75000 টাকা ইনভার্টার ফ্রিজ এটা। আচ্ছা যাই হোক, তাহলে আপনি 10000 টাকা ডিসকাউন্ট করে দেন। 10000 টাকা কি আর ডিসকাউন্ট হয়? 37500 টাকা, 4000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 4000 টাকা জি, ডিসকাউন্ট? 33500 টাকা ফিক্সড। আবার 500 টাকা রাখছেন কেন? একবারে 33। 500 টাকা কমাই দেন। আচ্ছা 500 কম, একবারে 33000 একবারে 33000? আপনার ভিউয়ার্সের জন্য শুধু 33000। বেশ 33000 টাকা হলে কিন্তু স্যামসাং ব্র্যান্ডের বিশাল বড় সাইজের একদম নতুনের মতো দেখতে ফ্রিজটা আপনার পেয়ে যাবেন
যারা একটু ভালো ফ্রিজ কিনতে চায় তারা কিন্তু এই ফ্রিজটা নিতে সাইডে পারেন। কোনো দাগ নাই, এক চুল পরিমাণ দাগ নাই। ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ না? এটা কালকে নিয়ে আসা হয়েছে বাসা বাড়ি থেকে। আচ্ছা, কালকে নিয়ে আসছেন? জি, এখনো ওয়াশ করা হয় নাই। এই দেখেন এখনো পলিগুলো কিন্তু ওঠে নাই, দেখেন না, সাইডে কোনো পলি ওঠে নাই। এটা যদি দেখাই আপনি ভিতরটা দেখাই, ওয়ালটন ব্র্যান্ডের কত সেফটি ভাই? এটা হচ্ছে আপনার 21 সেফটি এই যে দেন, 21 সেফটি 386 লিটার। আর হচ্ছে আপনার নেট ভলিউম 328 লিটার, 600 নম্বর গ্যাস আর 600 গ্যাস। এটা সবাই জানেন, বাংলাদেশে সবাই জানে, কারেন্ট বিল কম খায়, 100% কপার কন্ডেন্সার। আচ্ছা আচ্ছা। আর 9 লেয়ার ভিসিএম ডোর, আপনার 9টা পরট আছে ডোরের ভিতরে, কোনো খাবার নষ্ট হয় না। যে ভিতরে দেন, কাস্টমার দেন, এই দেন চলতেছে ফ্রিজটা, রানিং ফ্রিজটা চলতেছে। এই কি ডোর চলতেছে ভাই? এই যে দেন, এই যে ভিউয়ার দেখেন কটকটা বরফ হয়ে গেছে, কালকে সারা রাত চলছে ফ্রিজটা, সারা রাত চলছে। এই যে ওয়াশ করা না, এই যে দেন ধোয়া বের হচ্ছে। বরফের এটা ধানমন্ডি থেকে নিয়ে আসছে কালকে। এটা ধানমন্ডি থেকে নিয়ে আসছে। ভিউয়ার্স দেখেন কত বড় সাইজের একটা ফ্রিজ, 21 সেফটি 33,000 টাকা ভাই, একবারে 8,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 8,000 না ভাই, আপনার ভিডিও দেখে আসলে আপনি আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 30,000 টাকা রাখবো। 30,000 টাকা রাখবেন? ফিক্সড 30 ভিডিও দেখে আসলে 3,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা পেয়ে যাচ্ছেন। এত বড় 30,000 টাকা কিন্তু এই ওয়ালটনের বড় ফ্রিজটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে হিটারসি ব্র্যান্ডের না? জাপানি ব্র্যান্ডের ফ্রিজ। এই যে হিটারসি জাপানি ব্র্যান্ডের, মেড ইন জাপান। ছোট ফ্রিজ যারা চাচ্ছেন তাদের জন্য, ছোট ফ্যামিলির ফ্রিজ। এই দেখেন, এই যে ভিতরে একদম পরিষ্কার, এই দেখেন ভিতরটা একদম নিট এন্ড ক্লিন। যদি দেখাই, আসলে আজকে কালেকশনগুলো একদম কিন্তু নতুনের মতো দেখতে। দেখেন গর্জিয়াস সব কালেকশন, গর্জিয়াস। আপনার নরমালটা দেখেন, দেখেন একদম নিট এন্ড ক্লিন, মানে পুরাতন ফ্রিজ। বাট পুরাতন ফ্রিজ বোঝা যায় না ভাই, যে ভিতরে হলুদ দাগ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, কোথাও ভেঙে গেছে, কিছু হয় নাই, একদম ফ্রেশ আছে। ফ্রেশ আছে ভাই। ছোট ফ্রিজের দাম কত ভাই? 16,000 টাকা ভাই। 16,000 টাকা? না, দাম বেশি চাইতেছেন আজকে, দাম কমাই দিতে হবে। ফ্রিজটা আপনার গ্যাস কমার্শিয়াল অরিজিনাল এবং জাপানি ফ্রিজ। জাপানি ফ্রিজের একটু দাম বেশি, এটুকু ফ্রিজ হলো এটার মার্কেট প্রাইস আছে 50,000। ছোট ফ্রিজও তাই, এটা দুটো ওয়ালটন কিনতে পারবেন একটা ফ্রিজ দিয়ে। এটা হ্যাঁ, একটা 6,000 টাকা ডিসকাউন্ট করে দেন। না ভাই, 6,000 টাকা না, আপনার 2,000 টাকা ডিসকাউন্ট করে 14,000 রাখবো ফিক্সড। না, 8,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 14 ফিক্স 14 ফিক্স 14 বিয়াস ভাই, ফিক্স 14 করে দিচ্ছি, ঠিক আছে? 8,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে না। যদি আপনাদেরকে দেখাই একটু, দেখেন এগুলো কিন্তু বাসা বাড়িতে ইউজ হয়, দেখেন, যার কারণে এগুলো অনেক ভালো থাকে, কারণ দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? ভিতরে যদি দেখাই একটু বিয়াসদের, এই যে দেন একদম ফ্রেশ আছে। এই যে দেখেন একদমই অনেক বড়, ডিপটা অনেক বড় আছে। এটা ওরে আপনারা ভাই 60 কেজি গোস্ত নিমিশে রাখতে পারবেন, ঠিক আছে? এই দেখেন একদম কিন্তু নিট এন্ড ক্লিন। আমি কিন্তু একদম আপনাদের একটা চোখের সামনে দেখাচ্ছি, ঠিক আছে? এই প্যানাসোনিক ফ্রিজটার দাম কত ভাই? এটার দাম চাইছি 25,000। 25,000 টাকা? জি। না ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট, 4,000 করে দিলাম, 21,000 রাখবো ফিক্স। 5,000 টাকা আমার কথা রাখেন, 4,000 আমার কথা রাখেন একটা, ঠিক আছে? জান, আপনার কথাই রাখলাম, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। 5,000 এত বড় একটা ফ্রিজ 5,000 টাকা। বেশ, 5,000 টাকা কিন্তু ভাই ডিসকাউন্ট করে বিডি দিচ্ছি। প্রাইজের নাম বলে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা ফিক্সড। ফ্রিজটা পেয়ে যাচ্ছেন 20,000 টাকা কিন্তু। জি। হিটার সি ব্র্যান্ডের দেখেন একটা স্ট্যান্ডার্ড কালার, সিলভার কালারের ফ্রিজ। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এই যে দেন একদম নিট এন্ড ক্লিন। এই যে দেখেন 11 সেফটি ফ্রিজ, বাট একদম নতুনের মতো। দেখেন আপনার নন ফ্রোস্ট এটা ফ্রিজ, সাইডে কোনো বরফ জমবে না, যেটা রাখবেন ওটা পাথর মতো বড় হয়ে যাবে। এটা নন ফোর্স? হ্যাঁ, নন ফ্রোস্ট, হিটার সি ব্র্যান্ডের ফ্রিজ। হিটার সি ব্র্যান্ডের দেখেন ভিউয়ার্স, এটা দাম কত ভাই? এটার দাম হচ্ছে 18,000। 18,000 টাকা? জি। না, 8,000 টাকা ডিসকাউন্ট। 8,000 টাকা না ভাই, 3,000 টাকা ডিসকাউন্ট করলাম, 15,000 ফিক্সড। ফিক্সড 15,000? 15, 3,000 টাকা। ভিডিও থেকে আসলে 3,000 টাকা ডিসকাউন্ট, 15 3,000 টাকা ডিসকাউন্ট কিন্তু ফ্রিজটা পেয়ে যাচ্ছে। দেখেন তারপর শার্প ব্র্যান্ডের একটা ব্লু কালার ফ্রিজ, এই শার্প ব্র্যান্ড আরেকটা দেখেন, একদম গর্জিয়াস একটা ফ্রিজ, গর্জিয়াস না? জি। এই যে দেখেন শার্প ব্র্যান্ড, এগুলো শার্প ব্র্যান্ড মানে তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আমার দোকানে বেশি ওই শার্প ব্র্যান্ডের ফ্রিজ। আচ্ছা আচ্ছা। শার্প, হিটাসি, এলজি, যারা বড় লোক তারা কিন্তু বিদেশি ব্র্যান্ডগুলো বেশি কেনে। আর দেখাই যদি আপনাদেরকে, দেখেন একদম কিন্তু একদম নিট এন্ড ক্লিন, একবারে মিডিয়াম নরমাল ফ্রিজ, বড় ফ্রিজ আর কি নাকি? হ্যাঁ। আচ্ছা, তো এই শার্প ব্র্যান্ডের ফ্রিজের দাম কত ভাই? এটার দাম চাইছে আপনার 28,000 টাকা। 28,000 টাকা? জি। না ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট। 5,000 না, 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, জান। না, 5,000 টাকা, 4,000 একবার, 4,000 একবার 4,000, 4,000 একবার, 24,000 ফিক্সড। 24,000 ফিক্সড? 24,000 ফিক্সড। বেশ, 24,000 টাকা হলে শার্প ব্র্যান্ডের ফ্রিজটা আপনি নিতে পারবেন। জি। শার্প ব্র্যান্ড আরো গর্জিয়াস কালার। আচ্ছা আচ্ছা। শার্প ব্র্যান্ডের এজি ন্যানো ডিওডাইজার। আচ্ছা, এই যে হচ্ছে আপনারা, এই লোগোটা আপনার সবচেয়ে দামি, মানে শার্পের ভিতরে এই লোগোটা একটু দামি ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা। এটা মার্কেট প্রাইস আছে 75-80,000 টাকা। 75-80,000 টাকা মার্কেট প্রাইস আছে। দেখেন না, একদম ফ্রেশ, নতুনই বলা চলে, একদম কোথাও কোনো স্পট নাই। ভিতরে দেখেন না, আরো ফ্রেশ। দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু এই ফ্রিজ দেখলেই নিতে মন চাইবে।
তাই জি এই ফ্রিজ আপনি রাখা যাইতে মনে হবে না, এটা দেখলে নিয়ে চলে যাবেন। এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর একটা এটা গ্যাস কম্প্রেসর, সব গ্যাস কম্প্রেসর অরিজিনাল, একদম টেকনিশিয়ান দেখে নিয়ে যাবেন। আচ্ছা সেই গ্যারান্টি দিতে পারি, চেক করে নিতে পারবে, চেক করে নিয়ে যাবে। আচ্ছা দাম কত ভাই? এর দাম হচ্ছে 30,000। 30,000? জি না ভাই, একবার 5,000 টাকা ডিসকাউন্ট করে জান না, আপনার কাস্টমার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। আরো 3,000 টাকা না ডিসকাউন্ট? না আর পারবো না, এক পয়সা আর পারবো না। 5,000 একবারেই, একবারে 5,000 যা দিছি একবারেই, একবারেই। তার মানে কি 25,000 টাকা? 25,000 ফিক্সড। এত বড় একটা ফ্রিজ 25,000 টাকা হয়ে যাচ্ছে। শার্প ব্র্যান্ডের, গর্জিয়াস ব্র্যান্ডের একটা ফ্রিজ 25,000 টাকায়। জি এই শার্প খালি শার্প আর শার্প, সব শার্প না? না এই যে শার্প ব্র্যান্ডের, শার্প ব্র্যান্ডের দেখেন, ন্যানো ডিওটাইজার। এই দেখেন আজকে ফ্রিজ দেখলে মাথা নষ্ট, ইন্টারন্যাশনালি বড় বড় ব্র্যান্ডের ফ্রিজ। ভিতরে দেন, এই যে দেন ফ্রিজ, দেন ফ্রিজ দেখলে মাথা নষ্ট। দেখেন বাইরে ভাই, দেখেন ভিউয়ার্স, দেখেন কত বড়। এবং নন ফ্রস্ট ফ্রিজ, সব নন ফ্রস্ট ফ্রিজ, ব্র্যান্ডের ফ্রিজ সব নন ফ্রস্ট হয়। নন ফ্রস্ট না? হ্যাঁ এই দেখেন পকেটগুলো সব আছে। দেখেন এটা কিন্তু নতুনের মধ্যে দেখতেছি, দেখেন সব 339 লিটার। এই সাইডে যে কটা দেখাচ্ছি সব 339 লিটার, মিডিয়াম বড় ফ্রিজ, মিডিয়াম বড় ফ্রিজ এবং কিন্তু নিট এন্ড ক্লিন একদম পুরো ধরনের নতুনের মতো। কিন্তু এর দাম কত ভাই? এটা দাম চাইছে আপনার 29,000। 29,000 টাকা? জি না, 9,000 টাকা ডিসকাউন্ট। 9,000 না, 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 4,000 টাকা ডিসকাউন্ট? হ্যাঁ একবারে 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 25,000 ফিক্সড। ফিক্সড 25,000? ফিক্সড 25। আচ্ছা আপনার জন্য আরো 1,000 টাকা, শুধুমাত্র আপনার জন্য। আচ্ছা 24,000। 24,000 একবারে। বেশ 24,000 টাকা হলে শার্প ব্র্যান্ডের ফ্রিজটা আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদের পরে একদম কমাই দিলাম, একবারে ডিসকাউন্ট দিয়ে দিলাম। আর ডিসকাউন্ট করে দেন যাতে সবাই নিতে পারে, সবাই যাতে নিতে পারে। রাইট। শার্প ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালার, এই শার্প ব্র্যান্ডের ব্ল্যাক কালার ভাই, এর যেরকম ব্ল্যাক কালারের গরুর দাম বেশি, শার্প ব্র্যান্ডের ফ্রিজের দামও বেশি। স্টিলের ফুল বডিতে আপনাদেরকে দেখায়, ব্ল্যাক কালারের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য গর্জিয়াস একটা ফ্রিজ। গর্জিয়াস ভাই, ভিতরে দেখেন গর্জিয়াস, একদম চকচকা ফ্রিজ। ফ্রিজটা একটু দেখেন, একদম শার্প ব্র্যান্ডের বিশাল বড় সাইজের বড় ফ্রিজ। ঠিক আছে, দেখেন কি সুন্দর, মানে একদম নতুনের মতো মনে হচ্ছে, নতুনের মতোই। এই দেখেন, ঠিক আছে নতুনের মতো দেখতে। কিন্তু শার্প ব্র্যান্ডের ফ্রিজটার দাম কত ভাই? এটার দাম চাইছে আপনার 30,000 টাকা। 30,000 টাকা? একবারে কমাই দিছি, এত বড় ফ্রিজ হিসাবে এটা দামই না ফ্রিজের। আচ্ছা বড় ফ্রিজের দাম কম চাইতেছেন? কমই চাইতেছি। কত চাইতেছেন? তারপরও আপনার আরো 4,000 টাকা ডিসকাউন্ট করে দিব, একদম 26,000 ফিক্সড। না, 8,000 টাকা ডিসকাউন্ট। ঠিক আছে জান, আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম জান। 25,000। ঈদের পরে আর কি দিব দাম বলেন? কাস্টমার যারা নিতে পারে এরকম দামই দিয়ে দিলাম জান। একটা ওয়ালটনের ছোট এই সাইজের ফ্রিজ নিতে গেলে 25,000 টাকা লাগে। আচ্ছা, আর এই শার্প ব্র্যান্ডে এত বড় ফ্রিজ পেয়ে যাচ্ছেন 25,000 টাকায়। আর কি চান? 25,000 টাকা হলে কিন্তু শার্প ব্র্যান্ডের বিশাল বড় সাইজের ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম দেখেন হাতলটা দেখেন, একদম সবকিছু মিলিয়ে একদম পারফেক্ট একটা ফ্রিজ। সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, শার্প, খালি শার্প আর শার্প। শার্প ব্র্যান্ডের ফ্রিজ, বেশ শার্প ব্র্যান্ডের ফ্রিজ কিন্তু বন্যা। আজকের ভিডিওতে দেখেন বিশাল সাইজে বড় একটা ফ্রিজ, 606 লিটার ফ্রিজটা দেখেন, 606 লিটার। হ্যাঁ ওরে বাইরে ভাই, কুরবানি বড় যদি যারা গরু টরু যদি না রাখতে পারেন এই ফ্রিজটা নিয়ে চলে যান। দেখেন এত বড় সাইজের ফ্রিজ এর আগে মানে কখনো কোন ভিডিওতে পান নাই। দেখেন বিশাল সাইজের ফ্রিজ। ঠিক আছে, আমি যদি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাই, এটা দেখেন ডিপটা কত বড়, ডিপটা বিশাল বড় ডিপ। আর নরমালটা দেখেন, নরমাল কতগুলো থাক দেখেন। ঠিক আছে, একদম সবকিছু মানে পরিপূর্ণভাবে রাখতে পারবেন একদম। এত বড় ফ্রিজ, জি আজকে এমন দাম দিব কাস্টমারের নিয়ে, মানে সবাই এটা নেওয়ার জন্য পাগল হয়ে যাবো। আচ্ছা কত দিবেন দাম? এটার দাম দিব হচ্ছে আপনার 33,000। 33,000? হ্যাঁ এত বড় ফ্রিজ। 5,000 টাকা ডিসকাউন্ট। ঠিক আছে জান, আরো 5,000 টাকা আপনার কথা মতো দিয়ে দিলাম, আপনার কাস্টমারের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম জান। 28,000। 28,000? হ্যাঁ এত বড় ফ্রিজ 28,000। বেশ দেখেন শার্প ব্র্যান্ডের বিশাল। এর পর আর কি করা যাবে? 28,000 টাকায়। হ্যাঁ ঠিক আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে, দিয়ে দিলাম কম দামে জান। আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা শার্প ব্র্যান্ডের, সব শার্প ব্র্যান্ডের বর্ণ আজকে। জি আচ্ছা দেখেন, এটাও কিন্তু বিশাল বড়, এটা গর্জিয়াস, একবারে গর্জিয়াস, নতুনের মতো দেন, নতুনের মতো না ফ্রিজটা দেখেন। এই যে দেখেন, আমি ভিতরটা যদি দেখাই আপনাদেরকে, ভিতরে দেখে পাগল হয়ে যাবে মানুষ। আচ্ছা এত সুন্দর, কত বড় সাইজের ফ্রিজ, বিশাল সাইজে যারা ফ্রিজ আছে তাদের জন্য একটা বেস্ট। ডবল ডোর জায়গা, ডাবল ডোর হইতে যে জায়গা দেখেন কত বড়। ঠিক আছে, এই যে নরমালটা দেখেন, আগের ভিডিওতে কিন্তু এরকম একটা ছিল, ওটা সেল হয়ে গেছে, আরেকটা। আচ্ছা বড় ফ্রিজ অনেক কি চাই তাই না? হ্যাঁ ঈদের আগে সব বড় ফ্রিজ চলে গেছে, এগুলো আবার পরে আসছে। সব এগুলো পরের মাল। তো ভাই এটার দাম কত ভাই? এটার দাম চাইছে আপনার 50,000। না এটা তো আমার বিয়ে নিতে পারবে না, 50,000 টা অনেক বেশি হয়ে যায় ভাই।
20,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 20,000 কি আর হয় ভাই, 20,000 টাকা লাভ হইব ওই ফ্রিজে। আপনি 10,000 টাকা করে দিলাম একবারে। 10,000 টাকা। ঈদের পরে ধামাকা একটা অফার 10,000, সব ফ্রিজে দেন 5-10,000 করে কমাই দিতেছি, একবারে কম, একবারে কম। 10,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা, 40 শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য 40,000 টাকা। 40,000 টাকা জান আচ্ছা বিয়ার এই ব্র্যান্ডের ফ্রিজটা পেয়ে যাচ্ছেন 40,000 টাকা, ঠিক আছে? বিশাল সাইজ বড় সাইজের একটা ফ্রিজ। আচ্ছা এবার কি দেখেন, ওয়ালটন ব্র্যান্ডের একটা নিউ ফ্রিজ দেন। ওয়ালটন ব্র্যান্ডের, দেখেন ওয়ালটন ব্র্যান্ডের 1 বছর ব্যবহার করছে হাইস্ট, আর বেশি না। এটা কি হইছে? 1 বছর মতো ব্যবহার করছে মাত্র এই ওয়ালটন ফ্রিজটা। দেখেন আপনি বডিটা দেখেন না, একটু চুল পরিমাণ দাগ আছে না, এই দেখেন। আমি যদি আপনাদেরকে দেখে ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজটা ইনভার্টার ফ্রিজ না? জি ইনভার্টার, একবার ইনভার্টার টেকনোলজি, সাইজের একটা মাত্র 1 বছর ইউজ হইছে, মাত্র 1 বছর। এর ভিতরে দেখেন, এই যে ভিতরটা দেখায়, ওরে একদম দি ভাই নতুন মনে হইতেছে ভাই, নতুনই ফ্রিজ। 1 বছর চালার ফ্রিজে কি হয় দেখেন, 1 বছর মাত্র ইউজ হইছে, সব পকেট আছে, কিচ্ছু এমন কোনো কিছু নাই যে এটা ফ্রিজে নাই, সব আছে, এটা সব একদম নতুন, সব একদম আছে। ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, কারেন্ট বিলও কম খাবে, 200 টাকা কারেন্ট খাবে পুরো মাস। 200 টাকা কারেন্ট খাবে, ভিতরে কিন্তু নিট এন্ড ক্লিন। দাম কত ভাই? দাম দিতেছি 40,000। 40,000 না, 10,000 টাকা ডিসকাউন্ট না, 5,000 দিতে পারবো, আর বেশি পারবো না। 5,000 টাকা দিতে পারবেন? এটা কেনা বেশি ভাই, কেনা বেশি ফ্রিজ তো। আচ্ছা কেনা বেশি, 5,000 করে দিলাম, 35 একদম 35। আর কমাইতে পারেন না? 1 পয়সা কম হবে না, আর পারবেন শুধু না? আপনার ভিউয়ার্সের জন্য 35, না হলে অন্য কাস্টমার আসলে 40,000 রাখবে এটা। আচ্ছা 27.5 সেফটি, 430 লিটার ফ্রিজটা, আচ্ছা আচ্ছা, কম বড় ফ্রিজ এটা। বিশাল বড় সাইজ, নতুনের মতো দেখেন, এই যে নতুনের মতো, কিন্তু কত বড় সাইজে ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজটা পেয়ে যাচ্ছেন 35,000 টাকা, ঠিক আছে? স্যামসাং ব্র্যান্ডের, জি বা এটাতে প্রিমিয়াম কোয়ালিটি একদম, একদম আয়নার মতো, গ্লেজ আয়নার মতো একদম। দেখেন বিয়ার সাইজ স্যামসাং ব্র্যান্ডের, আমরা এখানে সব কাজ করে। আচ্ছা এদিকে কিন্তু আপনারা ডিসপ্লে করতে পারবেন, মেইনটেইন করতে পারবেন। হ্যাঁ একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে ভিতরে দেন একদম উপরে ডিপ, নিচে নরমাল। নিচে নরমাল, এখানে আইস ট্রে আছে, এটা ঘুরাইলে আইস গুলো পড়ে যাবে নিচে। আচ্ছা আচ্ছা, সিস্টেম আইস ট্রে, ঠিক আছে? দেখছেন এই হচ্ছে আপনার ডিপটা, নিচে যে নরমালটা দেখেন, দেখেন ঠিক আছে? আলাদা কিন্তু বক্স পিস আছে, সাইডে কিন্তু সব কিছু আছে, সব আছে সব। ভাই স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজের দাম কত ভাই? এর দাম চাইছে 30,000 না, 10,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 10,000 হবে না ভাই, 5,000 টাকা আপনার কাস্টমারের জন্য, 5,000 টাকা। এখন প্রতিটা ফ্রিজে 5-10,000 করে ডিসকাউন্ট করে দিচ্ছি ঈদের পরে। এইটা কি ফিক্স কাস্টমার নিতে নিতে পারবেন? আচ্ছা আর 1,000 টাকা কম, 24,000। 24,000 স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, 24,000 ভাই, 24,000 ফিক্স। স্যামসাং ব্র্যান্ডের বিশাল ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়। জি আমরা প্যানাসোনিক ব্র্যান্ডের একটা ফ্রিজ, প্যানাসোনিক ব্র্যান্ডের বিশাল বড় ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ, একদম নতুনের মতো দেখতে, তাই না? জি এই দেখেন ভাই, এগুলো কি ভাই? এগুলো কি আলাদা বক্স নাকি? এটা আলাদা বক্স। ওরে ভাই রে ভাই, একটার ভিতরে আরেকটা, এদি গরু মাংস, সব ধরনের মাংস ভরপুর রাখতে হবে একদম। হ্যাঁ তারপর এই যে আরেকটা, ওরে বাপ রে বাপ, দেখেন একটার ভিতরে দুইটা, বিশাল, একের ভিতরে দুই, একের ভিতরে দুই। নরমালটা দেখেন, এই দেন, এইটা কি নরমাল? পুরাটা নরমাল ভাই, এটাতে মনে হচ্ছে একটা সমুদ্র ভাই। হ্যাঁ বিশাল সাইজে, দেখেন কতখানি ডিপ, কত বড়। এটা নরমাল, নিচে এটা নরমাল, আচ্ছা সবজিটা, আর নিচেটা হচ্ছে ডিপ। ডিপ দেখেন বিশাল সাইজের। এটার দাম কত ভাই? এর দাম হচ্ছে 45,000। না, আরো কমাই দিতে হবে। এই বড় ফ্রিজটা পছন্দ হয়েছে, এটা যাতে যারা বড় ফ্রিজ নিতেছে তার জন্য নিতে পারে, এই জন্য দাম কমাই দিতে হবে ভাই। 10,000 টাকা করে দেবো ডিসকাউন্ট, একবারে 10,000, একবার 10,000 এদের পরে 10,000 টাকা না, ডিসকাউন্ট। আর 2,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 10,000 না, একবারে 10, একবারে 10 এত বড় দেয়, একবারে 10,000 টাকা ডিসকাউন্ট, একবার 10,000 টাকা একবারে ডিসকাউন্ট, 10,000, 35 ফিক্সড, ফিক্স 35, ফিক্স 35। এত বড় ফ্রিজ আর এত কম দাম, 35,000 টাকায়, 35,000 টাকায় জান। ঠিক আছে? তো এই ফ্রিজগুলো নেওয়ার জন্য আপনারা সবাই কি আসতে হবে? এইভাবে এখান থেকে আমার হচ্ছে বাড়িধারা যে ব্লক, নতুন বাজার, গুলশান বললে চিনবে সবাই, গুলশান বাড়িধারা নতুন বাজার। নতুন বাজার এসে ফোন দিলে হবে, আমাদের নাম্বার তো দেওয়াই থাকবে স্ক্রিনে। জি, বাড়িধারা যে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটে 2য় তলায়, বাই বাই এন্টারপ্রাইজ দোকানের নাম।